শোনো ঠাকুমা গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছমছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে, কথা বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে। সবাই এসে গেছো? চুপ করে বসো, আমি আমার ঝুলি থেকে গল্প বার করি, শোনো। আয় রে আমার নাতি পুতি, আমি তোদের সেই আদিকালের ঠাকুরমা। আমার এই ঝুলি ভরা কত গল্প কত ছড়া, শুনবি তোরা? তবে ঝুলি খুলি, এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে, এই ঝুলি নড়ছে। রূপ দেখতে তরাস লাগে, বলতে করে ভয়, কেমন করে রাক্ষসীরা মানুষ হয়ে রয়। চপ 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 চিবিয়ে খেলে আপন পেটের ছেলে, লোহার ডিম সোনার ডিম বিশাল কোথায় পেলে। সে এক দেশে ছিল এক রাজা, তার দুই রানী। এক রানী মানুষ রানী, তার ছেলের নাম কুসুম। আর এক রানী রাক্ষসী রানী, তার ছেলের নাম অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি, বড় ভাব। তাই না দেখে রাক্ষসী সেই রানী মনে বড়ই কাল, তার জিভে শক শক লাল, সতীন পুতের মাংস খাবে কবে ভরে গাল। রাক্ষসী সেই রানী লোভে চক চক চোখ, শুধু ভাবে রাত্রির হোক, সতীন পুতের মুন্ডু খাবে দিয়ে লঙ্কা ঝাল। রাক্ষসী সেই রানী আপন পেটের ছেলে, দুই ভাই বেড়ায় হেসে খেলে, সতীন পুতের সঙ্গে থাকে সকাল বিকাল। রাক্ষসী রে হলো কাল, রাক্ষসী রে হলো কাল, রাক্ষসী রে হলো কাল। আপন পেটের
তখন কালো ঘুমটাড়ারে উঁকি ঝুঁকি মারে, ও তার জিভ লক লক করে যেন সতীন মরে। রাজার হাতি শালে হাতি মরে রাতারাতি, আর ঘোড়া শালে ঘোড়া মরে জোড়া জোড়া। রাত নিঝুম হলে হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও, হাউ মাউ খাও বলে রাক্ষসী যায় সেথায়, যেথায় অজিত কুসুম ঘুমায়। গা ছম ছম করে আর বুক খন খন করে, গায়ের রোমে কাঁটা, চোখের পলক ফাঁটা। অজিত কুসুমকে নিয়ে রাক্ষসী উঠল ছাদে, সেখানে রাক্ষসদের হাট। আরো খাবো খাবো রে, বুম বুম থাম থাম দেশে যাবো যাবো রে, বুম বুম থাম থাম আরো খাবো খাবো রে, বুম বুম থাম থাম দেশে যাবো যাবো রে। আমি দেশে যাব না, তোরা যাবি যাবি না। মা মাগো, মা মা মাগো, কুড়মুড় আগে খাই অজিতের মুন্ডি, কুড়মুড় পরে খাই কুড়মুড়ের পিন্ডি। আগো মাগো জলে গা, উ জলে জলে পা, আগো মাগো জলে গা, উ জলে জলে পা। ওমা ওমা এগুলো গলা থেকে বেরোলো। যাই, এই দুটোকে মাটির তলায় পুঁতে আছি। পরদিন সকাল বেলা কিচির মিচির পাখ পাখালির ডাক শুরু হয়েছে। সোনা রোদে ফটফট করছে আকাশ, বাঁশের বন হাওয়ায় দোলে, মাটি চষে চাষা। আরে আরে এ কি হাট্টি মাটি টিম, মাঠে দুটো ডিম, তা দেবে কোন পাখি? আরে আরে এ কি ডিমের মধ্যে দেখি রাজার দুটো ছেলে, কোথা থেকে এলে? একটি রং লাল আর একটা যে নীল, লাল কমল আর নীল কমলে বড্ড দেখি মিল, তাদের বড্ড দেখি মিল, তাদের বড্ড দেখি মিল। চাষি ভাই গো, আমাদের কেউ নাই গো। চাষি ভাই গো, আমাদের কেউ নাই গো। কি নাম দেশের ডাকে সবাই, কোথায় থাকেন রাজা মশাই বলে দাও। চাষি ভাই গো, আমাদের কেউ নাই গো। এই সেরেছে বলবো কি করে, রাজা মশাই থাকেন উত্তরে। আরো বলি নিও না কো দোষ, এই দেশেতে বড় খোকস। চারিদিকে হাউ মাউ খাই, ভয়ে তাকে রাজা মশাই। যদি কেউ মারে খোকস, রাজা পাবে বড় সন্তোষ, দেবেন তাকে
দেবেন তাকে করে যুবরাজ, রাজকন্যা সে পাবে আজ। চললাম ওরা দুই ভাই নিয়ে বলি রাজা মশাই, লাল কমল আর নীল কমল গায়ে মোদের দারুণ বল, এক কবেতে রাক্ষস মারি যত খোকস, আপনি ঘুমর বস বস খতম করব খক্কস মারতে লাল কমল আর নীল কমল এলো একটা কুঠুরিতে। তরোয়াল খুলে বসে রইল তারা। রাত কাটে, কেউ আর আসে না। আরো কদণ্ড কেটে গেল, কেউ আসে না, কেউ আসে না। এমন সময় নীলকমল, ওরে নীলকমল, ওর মা রাক্ষসী ছিল বাবারে। আচ্ছা দাঁড়ান দেখি। তোদের নখের ডগা দেখি, বাবারে, এ কি? নখের ডগা যার ছুরির মতো ধার, না জানি হয় সে কি। তোদের থুতু দেখি, বাবারে, কেন বড় বড় ভিড়? দেখা তো জীব তোরা, বাবারে, যেন তোর আলের গোড়া। টান দে টান দে টান, মরে গেলুম বাবা হাতেতে খান খান, মরে গেলুম মরে গেলুম মরে গেলুম মরে গেলুম মরে গেলুম। না, সন্দেহ হয়নি, আবার পরীক্ষা করে দেখি। লাল কমল জাগে, লাল কমল বলছে, ওরে ওটা লাল কমল, চোখ ধরে ঢুকে। দাদা দাদা জাগো, দাদা দাদা জাগো জাগো দাদা। আরাম কাঠি জীবন কাঠি, কে জাগিস রে।
সবাই হলো মালঙ্গ কান্তবাটি লাগে আলো মালো মালঙ্গ নীল কমলের হাতে নীল কমল জাগে এমনি করে একে একে সব ক্ষক্ষস্ত উজাড় হয়ে গেল। বাকি রইল সেই রাক্ষসী রানী। তার মরণ আছে কোথায়? তেপান্তরের মাঠ পেরিয়ে রাক্ষসীদের দেশে মস্ত যে এক দিঘিও তার পাতাল গুহার শেষে লুকানো এক কোটায় ভ্রমরা ভ্রমরি মারতে যদি পারো তবে রাক্ষসী যায় মরি। তখন লাল কমল আর নীলকমল চলল তেপান্তরের মাঠ পেরিয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর পিঠে চড়ে সেই রাক্ষসীর দেশে। সে কি পুরী রাজ্য জোড়া রাক্ষস রাক্ষসী ভরা নিশিরাতে মানুষ ধরে সাত সাগরের পারে চরে। সে কি পুরী রাজ্য জোড়া রাক্ষস রাক্ষসী ভরা। সেখানে থাকে জটিবুড়ি নামে এক রাক্ষসী। জট বিচুটি মুড়ি গো তুমি মোদের আইমা লাল কমল আর নীল কমল নাতি তোমার হই না? নাতি তো তোর গায়ে কেন মানুষ মানুষ গন্ধ নাতি হতো লোহার কড়াই চিবিয়ে খা তবে জানি গন্ধ কোমর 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 লোহার কড়াই এই দেখো না চিবিয়ে খাই মিথ্যে করো সন্দেহ চোখ কি তোমার অন্ধ? সেদিন নিশুতি রাত নামলো যেই রাক্ষসদের পুরীতে কেউ কোথাও নেই। নীলকমল এলো সেই দিঘির পাড়ে চুপি সরে এক ডুবে তুলে আনলো পাতালপুরীর কৌটো। কৌটো খুলতেই বেরিয়ে পড়ল দুই ভোমরা ভোমরি রাক্ষসদের জীবন কাঠি মরণ কাঠি। তখন তারা তরোয়াল নিয়ে কি করল? জীবন কাটি ভোমরাটা যেই না ছেড়া পা যেথায় যত রাক্ষসে খসে গেল পা। মরণ কাটি ভোমরাটা যেই না ছেড়া ডানা যেথায় যত রাক্ষসে চোখ যে হলো কানা। হাত পা ভাঙা চোখ কানা ওই মুন্ডগুলো নড়ে হুড়মুড়িয়ে ছুটে আসে হাও খাও করে। যেই না এবার ভোমরাটা বুকে পড়ল ঘা রাক্ষসী রানী মা মরে ধড়ফড়িয়ে গা। তারপরে যেই ভোমরিটাকে মারলো তরোয়ালে রইল না কেউ বেঁচে আর রাক্ষসীর পালে আর রাক্ষসীর পালে। রাক্ষসপুরী খাঁ খাঁ একটা রাক্ষসও আর বেঁচে রইল না। তখন ব্যঙ্গমা ব্যঙ্গমীর পিঠে চড়ে লাল কমল আর নীল কমল এলো বীরের মতো তাদের রাজ্যে ফিরে। তখন রাজ্যে পড়ে গেল হুলস্থুল। কোন দেশের দুই রাজার কুমার এই পুরীতে এলো খোস মেরেছে সব বিপদ কেটে গেল।
রাক্ষস মেরেছে শুনে রাজা মশাই আসে, অচিনপুরের লাল কমল আর নীল কমলের পাশে, অর্ধেক রাজত্ব আর দুই রাজকন্যার সাথে, লাল কমল আর নীল কমলের বিয়ে হবে রাতে। ডান্স করেছে।